हाय फ्रेंड्स, वेलकम टू माय क्लासरूम। बंधुरा, ये क्लास टी क्लास सिक्स अंकर क्लास और ये क्लस रायमाटी प्रश्न विचित्रा थार्ड सेमिटर एवेलुएशन जी विभिन्न स्कूल अंकर प्रश्नगुल आज तरह मध्य तीन नम्बर स्कूल बाकुड़ा मिशन गार्लस हाई स्कूल एर एक दाग के शुरू कर एकदम शेष पर्त अंकगल करब। तो एर आगे जो स्कूलगुलो आर विभिन्न अंकगलो विभिन्न भिडियो बनिए हमारे चैनल अपलोड करा तुम्हारा देखना थे अवश्य देखो। ताछाड़ा भिडियो डिस्क्रिप्शन बक्से तरह लिंकगुलो देवा आज अर्थात भिडियो नीचे जो डिस्क्रिप्शन थे से तुम्हारा प्रत्येक भिडियो पे जा लिंक सह और भिडियोगो देखते हो पावे। और ये अंकगलो ये अंकगलो तुम्हारे प्रश्न विचित्रा बुते 150 पृष्ठाते आ। एक दागे आछे नीचे प्रश्नगुलि उत्तर दाओ। नय एर वर्ग ओ वर्गमूलेर मध्य पार्थक्य कत? तो भिडियो शुरूते ही बोलबो आमार चैनल प्रथम हये थाकले अवश्य चैनल सबसक्राइब करो। ताछाड़ा भिडियोगुलि तोमार बंधुदेर साथे शेयर करो जाते करे ताराओ ए अंकगुलो खूब सहजे पेये जाय। ताछाड़ा कि धरनेर भिडियो पेते चाओ सेटाओ कमेंटेर माध्यमे जानाओ, ताहले तोमादेर पछन्द अनुयायी भिडियो आपलोड करा होबे। आर अवश्य भिडियोटि एकटि लाइक दिये देखते शुरू करो। तो नयेर वर्ग आमरा जानि नयेर वर्ग हच्छे नय स्क्वायर जेटा नय इंटू नय तो सेटा हलो नौ एकाशी और नयेर वर्गमूल रूट नय ताले रूट तीन इंटू तीन बोलते पारी। आर रूटर मध्य दुखाना संख्या थाकले बाइरे आमरा एकटा लिखी बा एक जोड़ा थाकले बाइरे एकटा लिखी ताले एकाशी ओ तीन ताले एकाशी और तीन एदेर मध्य पार्थक्य एर वियोगफल समान एकाशी माइनस तीन अर्थात एकाशी थेके तीन वियोग करते हैं तेल एटा हलो 78 एक दुई दाग दुई दिगे आछे वर्गक्षेत्रे एक बाहु दैर्घ्य 2x मीटर हले क्षेत्रफल कत? आमरा जानी वर्गक्षेत्रे क्षेत्रफल समान बाहुर वर्ग बाहु स्क्वायर बाहु इंटू बाहु जेकोनो एकटा लेखा जाए। तो एखाने बाहु स्क्वायर देवा बाहु देवा आछे 2x मीटर ताले एटा हबे 2x इंटू 2x जेहेतु एटाओ मीटार एटाओ मीटार ताले दुटो मीटार मिले हये गेलो वर्ग मीटार ताले समान 2 दुगुण 4 आर x आर 2 दुगुण 4 हलो दुटो x गुण करले x स्क्वायर हय ताले x स्क्वायर वर्ग मीटार एक तीन आछे घड़ीर काटा एक बार पूर्ण आवर्तन कर ले कत डिग्री कोण उत्पन्न करे? आमरा जानी घड़ी काटा एक बार पूर्ण आवर्तन कर ले 360 डिग्री कोण उत्पन्न करे। कारण किभाबे करे सेटा एकटु बुझे नाओ। मने करो एटा एकटा घड़ी एटा एकटा घड़ी एखन एखाने काटा जखन एरकम जाय एरकम जायगाते आछे एबार जदि काटा एखान थेके घुरे एखाने आसे ताले এটা ঘুরলো এটা 90 ডিগ্রি আমরা জানি এই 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 কোণটা 90 ডিগ্রি কোণ বা খাতার কোণা এটা 90 ডিগ্রি কোণ তো এটা সেরকম দেখতে 90 ডিগ্রি কোণ আবার খানিকটা ঘুরলে এরকম জায়গাতে আসে তাহলে এটা আবার 90 ডিগ্রি এখান থেকে আরো কিছু ঘুরলে এরকম জায়গাতে আসে এটা আবার 90 ডিগ্রি তাহলে 90 ডিগ্রি এটা 90 ডিগ্রি আর এখান থেকে ঘুরে আবার নিজের আগের জায়গাতে ফিরে আসে সেটাও 90 ডিগ্রি তাহলে চারখানা 90 ডিগ্রি মিলে হয় 360 ডিগ্রি তাহলে ঘড়ি কাটা পূর্ণ আবর্তন করলে বা এক পাক সম্পূর্ণ ঘুরলে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে বা 90 ডিগ্রি কোণ ঘোরে। এবার কথায় লেখো পি বাই থ্রি মাইনাস ফোর তাহলে এটা কথায় লিখতে গেলে লিখতে হয় পি এর এক তৃতীয়াংশ থেকে চার বিয়োগ পি এর এক তৃতীয়াংশ থেকে चार वियोग एकेर पाँच आछे एक समकोण एक सरल कोणेर कत अंश एक समकोण एक सरल कोणेर कत अंश ताले एक समकोण और जे जेखाने एर कतटा थाकबे सेटा नीचे नीचे लिखते हबे एखाने एक समकोण एखाने कोनो एर नेई एक समकोणेर एई एक सरल कोणेर एई कोणेर एर कतटा आछे তাহলে সরল কোণের যখন আছে তাহলে সরল কোণকে নিচে লিখতে হবে আর এক সমকোণকে উপরে লিখতে হবে তাহলে যার যেখানে এর কতটা থাকে তাকে নিচে লিখতে হয় তাহলে এক সরল
কোণ, তাহলে এক সমকোণ আমরা পেলাম 90 ডিগ্রি, আর এক সরল কোণ পেলাম 180 ডিগ্রি। এটা কাটাকুটি করলে 90 দিয়ে কাটছি, 90 একে 90, 90 দুগুণে 180, তাহলে এটা হয়ে গেল 1/2 অংশ। তাহলে একটি অর্ধগোলকের তল সংখ্যা কটি? আমরা জানি যে যদি অর্ধেক তরমুজ, তরমুজকে অর্ধেক করি, তাহলে সেটা আমরা একটা অর্ধগোলক পেলাম। তো অর্ধেক তরমুজের কি হয়, একটা লাল কালারের তল হয় আর একটা হয় সবুজ কালারের তল, মোট দুটো তল। তাহলে অর্ধগোলকের তল সংখ্যা 2টি। তল সংখ্যা সমান 2। এবার 2-এর 1, 2-এর 1-এ আছে 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ, না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান ভাগে ভাগ করে দিতে পারবে? অর্থাৎ কোন সবচেয়ে বড় কত সংখ্যা দিয়ে এই 48কে এবং 64কে ভাগ করা যায়? তাহলে সবচেয়ে বড় যে সংখ্যা দিয়ে এই দুজনকে ভাগ করা যায় সেটা হলো এদের গসাগু। তাহলে 48 এবং 64 এর গসাগু নির্ণয় করতে হবে। তোমরা ভাগ পদ্ধতিতে গসাগু নির্ণয় করতে পারো, আবার উৎপাদকেও ভেঙে নিয়েও গসাগু নির্ণয় করতে পারো। তো ভাগ পদ্ধতিতে একটু কম সময় লাগবে বা সোজা বা জটিলতা কম। 1 দিয়ে দিলাম, তাহলে 48, 8 আর কত দিলে 14 হয়, 6 দিলে 14, হাতে 1, 16 পেলাম। এবার 48, 3 16 48, তাহলে উত্তর এলো এই 16। তাহলে 48 ও 64 এর গসাগু সমান 16। সুতরাং এখানে বলা আছে যে 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ না ভেঙে, 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ না ভেঙে সবচেয়ে বেশি 16 জনকে ভাগ করে দেওয়া যাবে। এটা হলো 2-এর 1। আচ্ছা, 2-এর 2-তে আছে সরল করো, এরকম 1 পূর্ণ 3-এর 10, এখানে ধরবে না, পরের পৃষ্ঠায় চলে যায়। তাহলে এটা আছে 1 পূর্ণ 3-এর 10 প্লাস 1 পূর্ণ 4-এর 5 মাইনাস 1 পূর্ণ 1-এর 4। তো সবার আগে যেটা করতে হবে, এগুলো সব মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে আমাকে প্রথম পূর্ণ ভেঙে নিতে হবে। 10 একে 10, 10 আর 3 13, তাহলে এটা 13/10 হলো, প্লাস 5 একে 5, 5 আর 4 9, এটা হলো 9-এর 5, আর মাইনাস 4 একে 4, তার সাথে একযোগ করলে 5, এটা হলো 5-এর 4। তাহলে এবার কাজ হবে 10, 5 এবং 4 এর লসাগু নির্ণয় করা। 10, 5, 4 এর লসাগু বের করতে হবে। 2 দিয়ে ভাগ দিলে 5, 2, এবার 5 দিয়ে যদি আমরা দিই তাহলে 1, 1, 2, তাহলে 5 দুগুণে 10, 10 একে 10, 10 একে 10, 10 দুগুণে 20, অর্থাৎ 20 লসাগু। তাহলে সমান দিয়ে 20 লিখলাম। এখন এরপরের নিয়ম, এই যে নিচে 10 আছে, 10 দিয়ে 20কে ভাগ করলে 2 হয়, সেই 2 দিয়ে 13কে গুণ, 13 দুগুণে 26, প্লাস 5 দিয়ে 20কে ভাগ করলে 4, 5, 20, 4 হয়, 4 দিয়ে এই 9কে গুণ, 4 9 36, মাইনাস 4 দিয়ে 20কে ভাগ করলে 5 হয়, 5-এর সাথে 5-এর গুণ, তাহলে 5, 5, 25, এই পেলাম। তাহলে এবার 26 আর 36 হয়ে গেল 62, মাইনাস এখানে 25 থাকছে বাই 20, তাহলে এই 62 থেকে 25 বিয়োগ করতে হবে। 5 আর কত দিলে 12, 7, হাতে 1, 3, তাহলে এটা হয়ে গেল 37/20। এবার 2-এর 3, 2-এর 3-এ আছে বর্গমূল নির্ণয় করো, এর বর্গমূল করতে হবে 15² + 20² 15² + 20² এর বর্গমূল সমান, এর বর্গমূল সমান চিহ্ন দিয়ে রুট
पंद्रह स्कोयर प्लस कुड़ी स्कोयर ताहले समान चिन्ह दिलाम। पंद्रह स्कोयर अर्थात पंद्रह इंटू पंद्रह आमरा जानी पंद्रह पंद्रह 225 है और कुड़ी स्कोयर एटा कुड़ी इंटू कुड़ी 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 400 है। तो एखाने 225 प्लस 400 समान रूट 225 और 400 जोग करले 625 और 625 एर वर्गमूल आमरा जानी 25 कारण 25 25 गुण करले 625 है। एरपर चार दागे आछे ए एर 30 ए एर 30 टाकार 5-6 अंश ও বি এর 45 টাকার 5-9 অংশ এর মধ্যে কার টাকার পরিমাণ বেশি? তাহলে এ টাকা 30 টাকার 5-6 অংশ, তাহলে এ টাকার পরিমাণ দেখি কত আসছে। এ টাকার পরিমাণ না, এ টাকার 5-6 অংশ, তাহলে সেটা হলো যেহেতু এর কাছে এর মোট 30 টাকা ছিল, তাহলে 30 ইন্টু 5-6 টাকা কাটাকুটি করলে 5-6-30, তাহলে 5-5-25 টাকা হলো। আচ্ছা এবার বি এর টাকার 5-9 অংশ তাহলে এখানে বি এর টাকা আছে 45 টাকা, তাহলে 45 টাকার 5-9 অংশ 45 ইন্টু 5-9 টাকা, তাহলে 9 আর 45 কাটলে 5-9-45, তাহলে এখানেও আমরা পেলাম 25 টাকা। তো কার টাকার পরিমাণ বেশি? এটা কারো টাকার পরিমাণ বেশি না, দুটোই সমান। অতএব এ ও বি না না এখানে লিখি দুটির মানই সমান। দুইয়ের পাঁচে আছে সংখ্যা রেখায় যোগ করো প্লাস নয় প্লাস মাইনাস পাঁচ, প্লাস নয় প্লাস মাইনাস পাঁচ, তাহলে প্লাস নয় প্লাস মাইনাস পাঁচ এটা কত হবে সেটা সংখ্যা রেখায় যোগ করে বসাবো। তো তার জন্য একটা সংখ্যা রেখা এঁকে নিলাম। এই সংখ্যা রেখা সবসময় স্কেল দিয়ে আঁকতে হবে, তার কোনো মানে নেই, এরকম হাতে আঁকলেও চলবে। তো দেখতে পাচ্ছি প্লাস নয় মানে ডান দিকে যেখানে শূন্য ধরবো তার ডান দিকে নঘর গিয়ে পাঁচ ঘর পিছিয়ে আসতে হবে। তো এটা যদি আমি শূন্য মনে করি, এখানে শূন্য মনে করলাম, এটা মাইনাস এক, এটা মাইনাস দুই, এটা মাইনাস তিন, এভাবে চলছে। আর এদিকে প্লাস ওয়ান, প্লাস টু, প্লাস থ্রি, মোটামুটি এরকম। আর এটা প্লাস বারো, তাহলে যেহেতু প্লাস নয় বলা আছে তাহলে শূন্য থেকে শুরু করে প্লাস নয় অর্থাৎ ডান দিকে নয় ঘর পর্যন্ত যাব, এখানে এই পর্যন্ত আসবে। তাহলে এখান থেকে এটা হবে প্লাম প্লাস নয়, তারপরে আছে মাইনাস পাঁচ অর্থাৎ এই নয় এইখান থেকে আবার পিছিয়ে আসবে পাঁচ ঘর, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে এই এরকম জায়গাতে আসবে। তো রেজাল্ট কোনটা হলো? রেজাল্ট হলো এখান থেকে এই পর্যন্ত অর্থাৎ এই শূন্য থেকে চার পর্যন্ত, শূন্য থেকে চার পর্যন্ত হলো উত্তর। তাহলে শূন্য থেকে চার পর্যন্ত এটা আমরা পাচ্ছি প্লাস চার, তাহলে এটা হলো প্লাস নয়, এটা এলাম মাইনাস পাঁচ আর উত্তর পেলাম প্লাস চার, তাহলে এখানে উত্তর আসবে প্লাস চার। এবার দুইয়ের ছয় আছে সরল করো প্লাস কুড়ি এর বিপরীত সংখ্যা মাইনাস মাইনাস সাত এর বিপরীত সংখ্যা মাইনাস মাইনাস আট, তাহলে প্লাস কুড়ি এর বিপরীত সংখ্যা তারপরে মাইনাস মাইনাস সাতের বিপরীত সংখ্যা তারপরে মাইনাস মাইনাস আট, তাহলে প্লাস কুড়ি বিপরীত সংখ্যা হয়ে গেল মাইনাস কুড়ি।
তাহলে এটা ব্র্যাকেটের মধ্যে রাখলাম। মাইনাস মাইনাস সাত এর বিপরীত সংখ্যা হয়ে গেল প্লাস সাত, মাইনাস মাইনাস এইট, তো মাইনাস কুড়ি হলো। মাইনাসে প্লাসে মাইনাস সাত, মাইনাসে মাইনাসে প্লাস আট, তো এখানে মাইনাস কুড়ি এবং মাইনাস সাত দুটো একই চিহ্ন, তাহলে যোগ করতে হবে, সাতাশ হবে, বড় সংখ্যার আগে মাইনাস, সেই জন্য এটা মাইনাস সাতাশ প্লাস এইট। এবার মাইনাস সাতাশ প্লাস এইট, এখানে আবার আলাদা চিহ্ন আছে, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে সাতাশ থেকে আট বিয়োগ করতে হবে, বিয়োগ করলে হচ্ছে উনিশ, আর বড় সংখ্যা সাতাশ তার আগে মাইনাস, সেই জন্য এখানে মাইনাস হবে। দুইয়ের সাথে আছে কোনো বৃত্তের বৃহত্তম জ্যা দশ সেমি হলে বৃত্তের ব্যাসার্ধ কত। অ্যাকচুয়ালি বৃহত্তম জ্যা বলতে আমরা ব্যাসকে বুঝি, বৃহত্তম জ্যাই বৃত্তের ব্যাস হয়, তাহলে ব্যাস দশ সেমি হলে ব্যাসার্ধ দশের হাফ হবে, তাহলে বৃহত্তম জ্যা বৃত্তের ব্যাসার্ধের সমান, না না বৃত্তের ব্যাসের সমান, তাহলে এটা সমান দশ সেমি, এটা সমান দশ সেমি বলা আছে, অতএব বৃত্তের ব্যাসার্ধ সমান এই দশের অর্ধেক হবে, তাহলে হয়ে গেল পাঁচ, দশকে দুই ভাগ করলে পাঁচ সেমি। এরপরে আটে আছে আবৃত্ত দশমিক সংখ্যাটিকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। এখানে আছে সাত দশমিক শূন্য দুই আট আট, আটের মাত্রা দুইয়ের মাথায় পৌনঃপুনিক আছে, আটের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এখানে সংখ্যাটি আছে সাত দশমিক শূন্য দুই আট, সাত দশমিক শূন্য দুই আট, দুইয়ের মাথায় পৌনঃপুনিক, আটের মাথায় পৌনঃপুনিক, তাহলে এখানে সমান, আমরা দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া সংখ্যাগুলোকে আগে লিখে নেব, সাত দশমিক দুই আট, দুই আট, এবং তারপরে এখান থেকে বিয়োগ করব যেগুলো মাথায় পৌনঃপুনিক নেই, অর্থাৎ সাত সাত শূন্য অর্থাৎ সত্তর বিয়োগ করব, এবং তারপরে দুটো সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে তাহলে দুটো নয় দেব, এবং দশমিকের পরে একটা সংখ্যা আছে যার মাথায় পৌনঃপুনিক নেই তাহলে একটা শূন্য দেব, তাহলে এবার সাত শূন্য দুই আট তার থেকে সত্তর বিয়োগ করতে হবে, তাহলে শূন্য এটা আট হয়ে গেল, সাত আর পাঁচ দিলে বারো, হাতে এক, এক আর নয় দিলে দশ হয়, আর হাতে এক থাকছে, এক আর ছয় দিলে সাত, তো এটা আসছে ছয় নয় পাঁচ আট, ছয় নয় পাঁচ আট, আর বাই দিয়ে নশো নশো নব্বই, তাহলে এটাকে যদি দুই দিয়ে কাটাকুটি করি তাহলে কী হবে, দুই দিয়ে ছয় নয় পাঁচ আটকে ভাগ করতে হবে, তাহলে তিন দুকোনো ছয়, নয় নামছে, চার দুকোনো আট, এক বিয়োগ হচ্ছে পাঁচ নামছে, সাত দুকোনো চোদ্দো বিয়োগ হয়ে এক, আট নামলো, তাহলে নয় দুকোনো আঠারো, তো এখানে পাচ্ছি তিন চার সাত নয়, আর নিচে আসছে নয় নয় শূন্য, একে যদি দুই দিয়ে ভাগ করা যায় চার দুকোনো আট, এক নয় নামছে, তাহলে নয় দুকোনো আঠারো, এক শূন্য নামলো, পাঁচ দুকোনো দশ, তাহলে এটা হয়ে গেল তিন নয় পাঁচ, এই চার নয় পাঁচ, চার নয় পাঁচ, তাহলে এটা আমরা সামান্য ভগ্নাংশে পরিণত করলাম। এবার নয়ের দিকে আছে এ এবং বিদুরও পাঠ আছে, দুটি অপেক্ষিত ভগ্নাংশের বর্গমূল সর্বদা ড্যাশ ভগ্নাংশ। দুইয়ের নয়তে আছে কি এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ হবে, কারণ দুটি অপ্রকৃত ভগ্নাংশ গুণফল সর্বদা অপ্রকৃত ভগ্নাংশ, দুটি অপ্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা অপ্রকৃত ভগ্নাংশ। আর বিতে আছে চিহ্ন ও প্রতীক দিয়ে বীজগণিতিক সংখ্যামালা তৈরি করো, এক্সের তিন গুণ থেকে আট বিয়োগ, তাহলে এটা হবে থ্রি এক্স মাইনাস এইট। দুইয়ের দশ আছে দুই সাত নয় চার ছয় এক তিন আট সংখ্যাটির নয় এর স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য কত লেখো।
তাহলে এখানে 9 এর পরে 1 2 3 4 5 9 এর পরে 5টা সংখ্যা আছে তাহলে এর স্থানীয় মান 9 এর পিঠে 5টা শূন্য তাহলে সংখ্যাটা পুরো লিখে নি 2 7 2 7 9 4 6 1 3 8 তাহলে এ হয়ে গেল 9 এর স্থানীয় মান সমান 9 এর পিঠে 5টা শূন্য আর 9 এর প্রকৃত মান সমান 9 তাহলে এর থেকে এটা বিয়োগ করতে হবে তো 9 এর পিঠে 5টা শূন্য তার থেকে 9 বিয়োগ তো 9 আর 1 দিলে 10 হয় হাতে 1 এখানে 1 আর 9 দিলে 10 এক আর হাতে আবার এক এক আর নয় দিলে দশ এখানে এক আর নয় দিলে দশ এক আর নয় দিলে দশ হাতে এক এক আর আট দিলে নয় তাহলে এটা হচ্ছে আট চারটে নয় এবং এক এবার দুইয়ের এগারোতে আছে উনিশ গ্রাম 68 মিলিগ্রামকে মিলিগ্রামে প্রকাশ করো 19 গ্রাম 68 মিলিগ্রামকে মিলিগ্রামে প্রকাশ করো 19 গ্রাম 68 মিলিগ্রাম তাহলে প্রথমে 19 গ্রামকে মিলিগ্রামে প্রকাশ করতে হবে তারপরে এই 68 মিলিগ্রাম তার সাথে যোগ করতে হবে তাহলে আমরা যদি কিলো হেক্টর ডেকাগ্রাম ডেসি সেন্টিমিলি অর্থাৎ 1000 মিলিগ্রামে 1 গ্রাম হয় তাহলে 19 গ্রামে হবে 19 × 1000 এটা মিলিগ্রামে হলো আর এদিকে 68 মিলিগ্রামে ছিল তাহলে এই হিসাবটা করতে হবে তাহলে সমান 1000 দিয়ে গুণ করলে 19000 প্লাস 68 মিলিগ্রাম তাহলে 19000 এবং 68 গুণ করলে 19068 মিলিগ্রাম দুইয়ের বারোতে আছে 2 টাকার 5/8 অংশ কত পয়সা 2 টাকার 5/8 অংশ তাহলে 2 টাকাকে আমি আগে পয়সাতে করে নিই 2 টাকা সমান 200 পয়সা অতএব 2 টাকার 5/8 অংশ সমান আমরা লিখতে পারি 200 এর 5/8 অংশ আর ডান দিকে লিখব পয়সা তাহলে কাটাকুটি করলে 4 দিয়ে কাটলে 2 থাকছে আর 4 দিয়ে কাটলে 4 5 = 0 আবার 2 দিয়ে কাটলে 25 × 2 = 50 তাহলে সমান হলো 5 25 = 125 পয়সা তাহলে এখানে 100 পয়সা প্লাস 25 পয়সা তাহলে আমরা জানি 100 পয়সা মানে 1 টাকা আর 25 পয়সা অতএব এটা হলো 1 টাকা 25 পয়সা 3 দিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও 1 মান নির্ণয় করো 7.8 × 0.2 ভাজিতক 1.2 7.8 × 0.2 ভাজিতক 1.2 তো 7 পয়েন্ট আচ্ছা এখানে ভাজিতক আছে এটা পরে করছি এখানে 7.2 এটা 78 আর পয়েন্ট এই 0.8 তো পয়েন্টের পরে একটা সংখ্যা দশমিকের পরে একটা সংখ্যা তাহলে একের পিঠে একটা শূন্য দিতে পারি এখানে 7.8 তো এখানে তাই 78/10 লিখতে পারি আর এখানে আছে 0.2 এখানে 2/10 লিখতে পারি আর এটাকে গুণ চিহ্ন দিলে এই এটা ভাগ চিহ্ন আকারে রাখি 12/10 সমান 78/10 × 78/10 × 2/10 আর এটা গুণ চিহ্ন করে লিখলে এই 2/10টা উল্টে 10 এই 12/10টা উল্টে 10/12 হবে
এখন এই দশ দশ কাটাকুটি হয়ে যাচ্ছে, এটা আর এটা কাটলে ছয় দুকোনো বারো, এটা তিন দিয়ে কাটছে তিন দুকোনো ছয়, আর একটা আটাত্তর কাটতে পারি। আটাত্তরকে দুই দিয়ে ভাগ করতে হবে, তো সেটা হবে সাত আছে প্রথম, তিন দুকোনো ছয়, সাত থেকে ছয় গেলে এক থাকে, এক রিপিট আট আঠারো, নয় দুকোনো আঠারো, উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, তেরো। তাহলে এখানে মোট থাকছে আটাত্তর তেরো, আটাত্তর ইন্টু তেরো, আর নিচে থাকছে দশ ইন্টু দশ। তাহলে আটাত্তর এবং তেরো গুণ করতে হবে, তিন আটটা চব্বিশের চার, হাতে দুই, তিন সাথে একুশ, বাইশ তেইশ, আট একে আট, সাত একে সাত, এখানে হলো চার, এখানে এগারো, এখানে দশ। তাহলে পেলাম এক শূন্য এক চার, আর দশ চার দশ গুণ করলে একশো। তো এটা ভাগ না করেই বলে দেওয়া যায় যে যেহেতু এক রিপিটে দুটো শূন্য আছে, তাহলে দশমিকের পরে দুটো সংখ্যা হবে এমনভাবে লিখতে হবে। তো টেন পয়েন্ট ওয়ান ফোর, দুই দাগে আছে দুটি ধনাত্মক সংখ্যার গুণফল একশো সাতচল্লিশ, বড় সংখ্যাটি ছোট সংখ্যার তিন গুণ, সংখ্যা দুটি কী কী? তো এখানে বলা আছে বড় সংখ্যাটি ছোট সংখ্যাটি তিন গুণ, তাহলে বড় সংখ্যা সমান থ্রি ইন্টু ছোট সংখ্যা। তো এখানে ছোট সংখ্যাটি যদি এক্স ধরি, ধরি না এক্স না ধরলে এক্স না ধরে করা যাবে, এখানে বলা আছে সংখ্যা দুটি গুণফল একশো সাতচল্লিশ, তাহলে বড় সংখ্যা ইন্টু ছোট সংখ্যা, এটা হয়ে গেল সংখ্যা দুটি গুণফল, এটা দেওয়া আছে একশো সাতচল্লিশ। তাহলে এখান থেকে লেখা যায় যে বড় সংখ্যা সমান থ্রি ইন্টু ছোট সংখ্যা, তাহলে থ্রি ইন্টু বড় সংখ্যার বদলে লিখতে পারি যে থ্রি ইন্টু ছোট সংখ্যা ইন্টু ছোট সংখ্যা সমান একশো সাতচল্লিশ। তাহলে ছোট সংখ্যা দুবার আছে, তাহলে এখান থেকে লেখা যায় ছোট সংখ্যা যেহেতু দুবার, ছোট সংখ্যা একটু ছোট সংখ্যা, এটা হলো ছোট সংখ্যার বর্গ, তাহলে কত হবে? তার সাথে তিন গুণ হয়েছিল, তখন একশো সাতচল্লিশ ছিল, তাহলে শুধু ছোট সংখ্যার বর্গ হবে এই একশো সাতচল্লিশ, তাকে তিন দিয়ে ভাগ করতে হবে। তো তিন দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি এটা এক চার সাত, তিন চারি বারো, দুই সাত, তিন নং সাতাশ, তাহলে ফর্টি নাইন। তো এটা এটা কাটাকুটি করে পেলাম উনপঞ্চাশ, তাহলে ছোট সংখ্যাটা বর্গ উনপঞ্চাশ, অতএব ছোট সংখ্যা সমান এই উনপঞ্চাশের বর্গমূল করতে হবে, এটা উনপঞ্চাশ লিখে দিই, ছোট সংখ্যা হলো উনপঞ্চাশের বর্গমূল। আমরা জানি সাত সাথে উনপঞ্চাশ হয়, তাহলে ছোট সংখ্যাটা হলো সাত ও বড় সংখ্যা তিন গুণ ছিল ছোট সংখ্যার, তাহলে তিন ইন্টু সাত, তাহলে এটা হয়ে গেল একুশ। তিন দিকে আছে একটি শঙ্কুর ড্যাশটি সমতল আর ড্যাশটি বক্রতল ও শঙ্কুর শীর্ষবিন্দু ড্যাশটি। তো একটি শঙ্কুর ছবি যদি আমরা দেখি, সেটা হচ্ছে মোচার অগ্রভাগ কেটে নিলে যেমনটা দেখায়, তো সেক্ষেত্রে একটি সমতল থাকে, আর এখানে আছে ড্যাশটি বক্রতল, তাহলে একটি বক্রতল ও শঙ্কুর শীর্ষবিন্দু ড্যাশটি, তাহলে ও শঙ্কুর শীর্ষবিন্দু বিন্দু একটি। চারদিকে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি। এক দিকে আছে তিনটি ধনাত্মক সংখ্যার প্রথম ও দ্বিতীয়টির গুণফল চব্বিশ, দ্বিতীয় ও তৃতীয়টির গুণফল আটচল্লিশ, এবং প্রথম ও তৃতীয়টির গুণফল বত্রিশ,
সংখ্যা তিনটি কি কি? তাহলে এখানে এই যে 24 এর মধ্যে প্রথম আর দ্বিতীয় সংখ্যা আছে, 48 এর মধ্যে দ্বিতীয় তৃতীয়, এবং 32 এর মধ্যে প্রথম ও তৃতীয়। অর্থাৎ এই সংখ্যাগুলো যদি আমরা গুণ করি, 24, 48 এবং 32, তাহলে দেখা যাবে তিনটি সংখ্যা গুণ করলে প্রথম সংখ্যা দুবার আছে, দ্বিতীয় সংখ্যা দুবার আছে আর তৃতীয় সংখ্যা দুবার আছে। তাহলে এই তিনটি সংখ্যাকে গুণ করার অর্থ হলো সংখ্যা তিনটির গুণফলকে দুবার করে নেওয়া অর্থাৎ বর্গ করা। তো এখানে সেটাই লিখতে হবে যে সংখ্যা তিনটির গুণফলের বর্গ। তাহলে বর্গ কি করে হলো আরেকবার বুঝে নাও। এটা আছে 24 আছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল, 48 দ্বিতীয় তৃতীয়, আর 32 আছে প্রথম ও তৃতীয়। অর্থাৎ 24, 48 এবং 32 এর তিনটি সংখ্যা গুণ করলে আমরা প্রথম এখানে একবার পাবো, এখানে একবার পাবো, দ্বিতীয় এখানে একবার পাবো আর এখানে একবার পাবো, আর তৃতীয় এখানে পাবো আর এখানে পাবো। অর্থাৎ প্রত্যেকটা সংখ্যা দুবার করে পাচ্ছি। তাহলে প্রথম সংখ্যা দুবার গুণ, দ্বিতীয় সংখ্যা দুবার গুণ, তৃতীয় সংখ্যা দুবার গুণ, সেই জন্য সংখ্যা তিনটি গুণফলের সেটা অ্যাকচুয়ালি বর্গ বোঝায় যেহেতু দুবার করে আসছে। তো এই বর্গ হলো 24 × 48 × 32। তাহলে সংখ্যা তিনটি বর্গ যদি এটা হয়, তো বর্গমূল হলো বর না বর্গ যদি এটা হয় তাহলে সংখ্যা তিনটি হলো এই সংখ্যা তিনটির গুণফল হলো গুণফল একে বর্গমূল করতে হবে, 24 × 48 × 32। তো বর্গমূল করলে এটাকে আমরা একটু কায়দা করে এমনভাবে লিখবো যাতে করে সংখ্যা জোড়ায় জোড়ায় আসে। তো এর মধ্যে 12 দুগুণে 24 আছে, 3 বারং 48 আছে। তো এটাকে একটু সেরকম কায়দা করে লিখলে এখানে দাঁড়ায় 2 × 12, আচ্ছা 48 আছে 3 × 12, তাহলে 12 কিন্তু জোর জোর পেয়ে গেলাম। এবার যে 32টা আছে এখানে 4 বারং 48, আর যেটা 32, তাহলে 32 আছে 4 × 8 = 32, 4 32 থেকে 4 নিলাম, 4 × 8 = 32, এখন 8 আছে। তাহলে × 8 মানে 2 × 2 × 2। তো এই তাহলে কীভাবে ভাঙলাম, এই 24-এর জন্য 2 × 12 = 24, 48-এর জন্য 4 × 12, 4 বারং 48, আর 32-এর জন্য 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে এই সংখ্যাগুলোকে আমি এভাবে ভেঙে লিখলাম। এবার বর্গমূল চিহ্ন দেব, দিয়ে 2 কটা আছে দেখি, এখানে 1টা আর এখানে 3টে, তাহলে মোট 4টে 2 আছে। তো 4টে 2 থাকলে আমরা এভাবে লিখতে পারি 2 × 2 তার স্কোয়ার। 12 আছে 1টা 2টো, তাহলে 2টো 12 আছে, এটা লিখতে পারি 12-এর স্কোয়ার। আর এখানে 4 2টো 4 আছে, তাহলে 4-এর স্কোয়ার লিখতে পারি। তাহলে সব সংখ্যাগুলোকে এইভাবে ছোট করে লিখলাম। এবার যেহেতু স্কোয়ার আছে আবার বর্গমূলের মধ্যেও আছে, তো স্কোয়ারগুলো না দিয়ে 2 × 2 × 12 × 4, তাহলে সংখ্যা এটা পাচ্ছি আমরা অ্যাকচুয়ালি সংখ্যা তিনটি গুণফল, 4 এবং 48, 48 দুগুণে 96, 48 দুগুণে 96, আর 96-কে আবার 2 দিয়ে গুণ, 6 দুগুণে 12, 2 হাতে 1, 9 দুগুণে 18 = 19, অর্থাৎ 192 হলো। তাহলে এটা এটা কি, এটা হচ্ছে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যার গুণফল। তো এবার আমরা যদি প্রথম সংখ্যা বের করতে হয়, তো এটা যেহেতু প্রথম দুটো সংখ্যার, এটা প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল এটা, তো তাহলে আমরা যদি প্রথম সংখ্যাকে বের করতে চাই, অতএব প্রথম সংখ্যা আমি একটা একটু বিস্তারিত করব, তারপর এগুলো ছোট ছোট করে করব। প্রথম সংখ্যা সমান, তাহলে প্রথম সংখ্যা ইনটু দ্বিতীয় সংখ্যা ইনটু তৃতীয় সংখ্যা, আর তাহলে নিচে যার মধ্যে প্রথম সংখ্যা নেই সেই দুটো লিখবো, অর্থাৎ দ্বিতীয় সংখ্যা ইনটু তৃতীয় সংখ্যা লিখবো। এখানে এখানে আছে দ্বিতীয় সংখ্যা ও তৃতীয় সংখ্যার গুণফল 48, তাহলে নিচে লিখব কি, দ্বিতীয় সংখ্যা ইনটু তৃতীয় সংখ্যা,
तो एखाने द्वितीय संख्या केटे दिच्छी, तृतीय संख्या केटे दिच्छी, ताले आमरा पाबो प्रथम संख्या समान এই প্রথম সংখ্যাই পাবো। তো এখন কাটবো না, এই প্রথম দ্বিতীয় আর তৃতীয়র গুণফল আমরা জানি 192, সেটা বসাবো। আর দ্বিতীয় ইনটু তৃতীয় এই গুণফলটা প্রশ্নে দেওয়া আছে 24, তাহলে 24 দিয়ে ভাগ করতে হবে 192কে। তো এটা বেরোবে যদি 2 দিয়ে কাটাকুটি করা যায় 12 দুগুণে 24, আর এটা 9 দুগুণে 18, 19 থেকে 18 হলে 1 থাকে, 1-এর ভিতরে 2 12, 6 দুগুণে 12, আবার 12 দিয়ে কাটলে 12 দিয়ে যদি কাটাকুটি করা যায় তাহলে 4 বং 48, 5 বং 60, 6 বং 72, 7 বং 84, 8 বং 96, 8। তাহলে প্রথম সংখ্যা বেরোলো 8, অর্থাৎ এখানে যদি প্রথম সংখ্যা লিখি তাহলে নিচে এমন কিছু লিখতে হবে যার মধ্যে প্রথম সংখ্যা নেই। এবার দ্বিতীয় সংখ্যা বের করতে চাইছি, দ্বিতীয় সংখ্যা সমান, তাহলে প্রথম সংখ্যা দুটির গুণ, সংখ্যা তিনটির গুণফল লিখলাম, এবার নিচে তাহলে দ্বিতীয় সংখ্যা থাকবে না এমন গুণফলটা নিতে হবে। তো দ্বিতীয় সংখ্যা নেই এই এইখানে, দ্বিতীয় সংখ্যা নেই এই প্রথম ইনটু তৃতীয় এর মধ্যে দ্বিতীয় সংখ্যা নেই, তাহলে 32, তাহলে নিচে 32 লিখব। 32 লিখলে এটাও তাই, 2 দিয়ে কাটলে 96, আর এটা 16, আর আমাদের 6 16 96, তাহলে দ্বিতীয় সংখ্যা 6 বেরোলো। ও তৃতীয় সংখ্যা ওই সংখ্যা তিনটির গুণফলকে ভাগ করব তৃতীয় সংখ্যা নেই এমন দুটি সংখ্যার গুণফল দিয়ে। তাহলে তৃতীয় সংখ্যা নেই আমরা দেখতে পাচ্ছি এই প্রথম ও দ্বিতীয় অর্থাৎ 24, 24 এর মধ্যে তৃতীয় সংখ্যাটি নেই, তাহলে এইটা দিয়ে ভাগ করতে হবে। বা এখানে তাহলে 24 লিখলাম, এখন 2 দিয়ে কাটলে 12, আর 2 দিয়ে কাটলে 96, আবার 8 বারং 96, তাহলে এখানে 8। আমাদের প্রথম সংখ্যাটা একটু ভুল হয়েছে, কারণ দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল, এখানে দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 48 দেওয়া ছিল, আমি ভুল করে 24 লিখেছি, এটা 48 হবে। তাহলে 48 যদি হয় তাহলে কাটাকুটির ক্ষেত্রে 2 দিয়ে কাটলে 96, আর এটা 2 দিয়ে কাটলে 24। এবার 24 আর 96 যদি কাটাকুটি করি 4 24 96, এটা 4 হবে। তাহলে প্রথম সংখ্যা 4, দ্বিতীয় সংখ্যা 8, এবং তৃতীয় এই প্রথম সংখ্যা 4, দ্বিতীয় সংখ্যা 6, এবং তৃতীয় সংখ্যা 8 বেরোলো। এবার 4-এর 2, চারের দুইতে আছে 1071টি ধুতি, 595টি শাড়ি ও 357টি জামা মজুত আছে। হিসাব করে দেখি সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলো সমান ভাগে ভাগ করে দিতে পারবো, এবং প্রত্যেক পরিবার কতগুলি করে কি কি জিনিস পাবে। তাহলে তার মানে কি, তার মানে এমন কোন সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলোকে ভাগ করতে হবে যে যে সংখ্যাটি সবচেয়ে বড় এবং সবাইকে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বের করতে হবে, গসাগু বের করতে হবে। তাহলে 1071, 595 এবং 3357 এদের গসাগু করতে হবে। তো যেহেতু সংখ্যাগুলো অনেক বড় বড়, সেহেতু আমরা ভাগ পদ্ধতিতে গসাগু করব। তাহলে প্রথমে আছে এই সংখ্যাগুলো, প্রথমে 357 আছে, আর 595 আছে, এবং 1071 আছে। তো প্রথমে এটা এই সংখ্যাটি দিয়ে ভাগ করে দেখি বা বর্গমূল করি কি আসে, বর্গমূল নয় গসাগু করব। তাহলে 595, 1 দিয়ে দিলে 357, 7 আর 8 দিলে 15 হয় হাতে 1, 6 আর 6 এবং 3 দিলে 9 হয়, আর 3 আর 2 দিলে 5 হয়, তাহলে 3 5 7। এখানে 1 দিয়ে দিলে 238, তাহলে 8 আর 9 দিলে 17 হাতে 1, 3 একে 4, 4 আর 1 দিলে 15, আর 2 আর 1 দিলে 3। তাহলে এখানে 2 দিয়ে দিই, 2 দিয়ে 9 দুগুণে 18, 8 হাতে 1, 2 একে 2 রাখি 3, 2 একে 2, তাহলে এখানে এখানে বেরোলো 119। এই 119 দিয়ে আবার 1071কে ভাগ করব, অর্থাৎ বর্গমূল করছি 1071। তাহলে এবার 119 আছে, 9 দিয়ে ভাগ করে দেখি, 9 9 81 হাতে 8, 9 একে 9 আর হাতে ছিল 8, তাহলে 9 আর 8 17, 7 হাতে 1,
एक के नय और एक दस, तेल वर्गमूल पेल 119। अतए निर्णय वर्गमूल वर्ग निर्णय लिखब ना, अतए वर्गमूल समान 119। तेल एखान बोलते परि 119 जन परिवार 19 परिवार के ওই জিনিসগুলি সমানভাগে ভাগ করে দেওয়া যাবে। আচ্ছা, তাহলে ধুতি কটা করে পাবে আগে দেখি। ধুতির সংখ্যা তার আগে লিখে নিই, পরিবার পিছু ধুতির সংখ্যা সমান, ধুতি ছিল 1071, তাকে 119 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ধুতির সংখ্যা পাওয়া যাবে। তো এটা একটা আমরা একটু আগে করেছি যে এই একে 9 দিয়ে গুণ করলে 1071 হচ্ছিল, তাহলে এটা 9 হবে, তাহলে 9টি ধুতির সংখ্যা 9। তারপরে ধুতির পরে আছে শাড়ির সংখ্যা, শাড়ির সংখ্যা শাড়ির পরিমাণ আছে 595, তাকে ভাগ করছি 119 দিয়ে, তাহলে এটা কাটাকুটি করলে 5 হবে, তাহলে 5টি হলো শাড়ির সংখ্যা। তারপরে আছে জামার সংখ্যা, জামার সংখ্যা 357 বাই 119, তাহলে 9কে 7 করতে গেলে 3 দ্বিগুণ করতে হয়, 3 × 9 = 27, তাহলে এটা এটা কাটাকুটি করলে 3 আসছে, তাহলে জামার সংখ্যা 3টি। তাহলে প্রত্যেকটা সংখ্যা আমরা আলাদা করে বের করে ফেললাম। এবার 4 × 3, 3 দেখে আছে রোজিনা বিবি তার বাড়ির 0.35 অংশে বাড়ি করেছেন এবং বাকি অংশের 0.2 অংশে ফুলের চাষ করেছেন, তিনি তার জমির কত অংশে ফুলের চাষ করেছেন। তো যখন এই 0.35 অংশে বাড়ি করেছেন, তাহলে বাকি অবশিষ্ট জমি হবে কি 1 থেকে 0.35 বিয়োগ করতে হবে, তাহলে অবশিষ্ট 0.35 অংশ জমিতে বাড়ি করলে অবশিষ্ট জমির পরিমাণ বা জমির অংশ লিখতে পারি, জমির অংশ সমান মোট জমি 1 অংশ, তার থেকে 0.35 বিয়োগ করছি। তো এই বিয়োগটা এরকমভাবে হবে 1.00 0.35 বিয়োগ, তাহলে এটা হলো 5, এটা হলো 6 0, তাহলে 5 আর 5 দিলে 10 হয় হাতে 1, 4 আর 6 দিলে 10 হয় হাতে 1, 1 1 মিলে গেল 0, অর্থাৎ 0.65 এত অংশ জমি তার অবশিষ্ট আছে। তাহলে এই জমির 0.2 অংশে ফুলের চাষ করেছেন, তাহলে 0.65 অংশের 0.2 অংশ সমান 0.65, তার সাথে গুণ করতে হবে 0.2, তাহলে গুণ করলে যত অংশ হলো এই পরিমাণ বা এই অংশ জমিতে তিনি ফুলের চাষ করেছেন, তো 0.65 আর 0.2, 0.65 আর 0.2 গুণ করছি। তো আমি এই 0.0 এইগুলোকে গুণ না করে কেবল সংখ্যা গুণ করি, 5 দুগুণ 10 = 1, 5 6 দুগুণ 12 = 13, 130। তো এটা হয়ে গেল 130। এবার এখানে একটা সংখ্যা থাকে দশমিক, এখানে মানে দশমিকের পরে একটা সংখ্যা, দশমিকের পরে দুটো সংখ্যা, তাহলে মোট দশমিকের পরে 3টি সংখ্যা থাকবে, 1 2 3, তাহলে এইখানে দশমিক হবে, তার আগে একটা 0। তো এটা আরেকটু সরল করে লিখলে 0.13 অংশ, তাহলে এই 0.13 অংশে তিনি ফুলের চাষ করেছেন। এবার 4 এর 4
चार चार चे सरल कर तीन पूर्ण अच्छा ये पुरोटा लिखे नहीं तेल प्रथम फार्ष्ट ब्रैके क्चटा करब ते समान ये एक मिश्र भग्नांश जो भग्नांश आटे पूर्ण भेजे नहीं तेल तीन दुकान छड़ा के सत एट हो गल सत अवस्थाय थक हमें ये मिश्र भग्नांशगुलो के सामान्य भग्नांश को नीते ही पारि सत दुकान चौदह और एदि के चार तेल अठारो बत भाग षोलो एक के षोलो और एदि के एगारो आज हो गल सताश षोलो और एगारो सताश तेल एट सताश बोलो सेकेंड ब्रैकेट तीन चार बारो और एखे दुई चौदह तेल एट चौदह बीन भाग दुई प्लस तीन चार बारो रखे तेर तेरह तेर बार हल अच्छा समान एखे थक सतर दुई अठारो बत सताश बोलो तो सेकेंड ब्रैकेट चार तीन माइनस एखे नीचे एक धरते हैं तेल एक चार एर लसागु चार तो एक दिए चार के भाग कर चार है चार दुकान आठ प्लस चार दिए चार के भाग कर एक तेर एक के तेर ताल ब्रैकेटगुलो क्लोज कर दिलम समान सतर दुई अठारो बत सताश बोलो चौदह बीन वियोग एटा तेर और एखे आठ आछे एकुश बार फार्ष्ट ब्रैकेटे काज हो गेलो एबार सेकेंड ब्रैकेटे काज करब सतर दुई अठारो बत सताश बोलो जे तीन एवं चार तेल तीन एवं चार आछे तो एखाने ये चिन्हटा भाग चिन्ह तेल सेकेंड ब्रैकेट दिए चौदह बाई तीन और गुण चिन्ह दिले एटा के उल्टे लिखते हबे चार बाई एकुश तो सात दिए काटले सात दिए कोनो चौदह और एटा तीन साथे एकुश ताहले पेलाम सातेर दुई अठारो बाई सात सताश बाई षोलो और एटा चार दुकान आठ तीन तरीक के नय ताले एटा होच्छे ब्रैकेट कोनो चिन्ह एखाने नेई ताले एटा गुण चिन्ह गुण चिन्ह दिए चार दुकान आठ और तीन तरीक के नय ताले थार्ड ब्रैकेट क्लोज हो गेलो समान सात बाई दुई इंटू एटा अठारो बाई सात इंटू दिलाम इंटु दिले एटा उल्टे गेलो षोलो बाई सताश और एटा उल्टे जाबे नय बाय आठ तो काटाकुटी कर ले सत सत केटे जाच्छे और एखाने नय दिए सताश काटले तीन थाकछे तीन दिए अठारो काटले छय थाकछे दुई दिए षोलो काटले आठ और आठ आठ केटे दिते पारछि ताले उत्तर हलो छय पास देखे प्रदत्त ज्यामितिक चित्रटर परिसीमा निर्णय करो एखे एक ज्यामितिक चित्र आर परिसीमा निर्णय करते हैं तो परिसीमा बोलते केवल ये रेखा बराबर हमें पेनर अग्रभाग नहीं जा टोटाल रेखाटार दैर्घ्य निर्णय कराटाई हलो परिसीमा अर्थात ये संख्यागुलो आगो परपर जो कर गिसीमा बड़िए जाए तेल ये दैर्घ्यगुल सब परपर नहीं जोग कर ले सेमी हो चार छय चारे छयते आज एक शहर बर्तमान जनसंख्या बर्तमान जनसंख्या छब्बीस हज़ार दोशो पंचाश जन जदि वार्षिक चार पार्सेंट हारे जनसंख्या बाढ़े तब पर बचरे जनसंख्या कत हो हिसाब करो दुई बचर पर जनसंख्या कत हो तो एखे बर्तमान जनसंख्या छब्बीस हज़ार दोशो पंचाश तेल एर चार पार्सेंट मान कत हल से बेर करते तो छब्बीस हज़ार दोशो पंचाश जन एर फोर पार्सेंट ताले छब्बीस हज़ार दुशो पंचाश इंटू चार पार्सेंट अर्थात चार बाय एक्शो तो जदि एटा काटाकुटी करा जाए ताले दस दी काटले दस और एटा जदि दस दी काटा जाए दुई छय दुई पाँच और दुई दी काटले दुई दुकोनो चार एटा पाँच दुकोनो दस पाँच दिए छब्बीस पचिस एके भाग करते हबे
তাহলে 26 25 তাকে 5 দিয়ে ভাগ, 5 5 25, 1 2 নামছে, 5 2 10, 2 5 নামছে, 5 5 25, তাহলে এটা হলো এটা হলো 525 সমান 525 জন। এখানে 2 আছে তাহলে ইনটু 2, তাহলে 5 2 10 শূন্য, হাতে 1 2 2 4, আর একে 5 5 2 10, অর্থাৎ 1050 জন। তাহলে প্রথম যে প্রশ্নে প্রথম পার্টটা আছে, পরের বছরের জনসংখ্যা কত, অতএব পরের বছরের জনসংখ্যা সমান 26250 প্লাস 1050 জন। তাহলে 26250 আর 1000, 25250, অর্থাৎ 25250 আর 50, তাহলে 25000, 26000, 27000, 27300 জন। এটা নিচে নিচে যোগ বেশি যোগ করলে হয়ে যেত, তাহলে 1050 শূন্য, 10-এর শূন্য, হাতে 1 3 7 2, তাহলে 27300 জন। দ্বিতীয় বছরে আবার 4% বাড়বে, তাহলে দ্বিতীয় বছরের জনসংখ্যা, দ্বিতীয় বছরের জনসংখ্যা বৃদ্ধি জনসংখ্যা বৃদ্ধি 27300 ইন্টু 4/100 জন। তাহলে 100 এবং এটা কাটাকুটি করলে 273 হচ্ছে, আর 3 4 12 2, হাতে 1 3 4 7 28, আর 1 29 9, হাতে 2 4 2 8, তাহলে 1092 জন দ্বিতীয় বছরে বাড়লো। তাহলে 2 বছর পর জনসংখ্যা এখানে থাকবে, 2 বছর, 2 বছর পরে জনসংখ্যা, 2 বছর পর হলো 27300, তার সাথে যোগ করতে হবে 1092 জন। তাহলে 27000 আর 1000, তাহলে এটা হচ্ছে 28392 জন, 4/5 আছে প্রদত্ত যে, আচ্ছা 4/5 নয়, 4/7, 7 দিয়ে বিভাজ্য এমন কোন ক্ষুদ্রতম সংখ্যা খোঁজো, 7 দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা খোঁজো যা 8 12 16 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 ভাগশেষ থাকবে। তাহলে এখানে প্রথমে 8 12 16 এর লসাগু করতে হবে, কারণ 8 12 16 দিয়ে বিভাজ্য সংখ্যা, তাহলে এর লসাগু করে নিই। দুই দুই দুই, 1 3 2, দুই দুকোনো 4, 4 2 8, 8 1 8, 3 8 24, 24 2 48, তাহলে যে এই 48 সংখ্যাটা পেলাম, এই সংখ্যাটা 8 12 16 দিয়ে বিভাজ্য, কিন্তু এর সাথে 3 যোগ করলে যে সংখ্যাটা হলো 51, এই 51কে যদি 8 12 আর 6, এই 16, এই সংখ্যা 3টি দিয়ে ভাগ করা হয়, তাহলে 3 ভাগশেষ থাকছে, কিন্তু এই 51 আবার 7 দিয়ে বিভাজ্য নয়। তাহলে 48-এর ডবল, 2 ডবল করে 3 গুণ করলাম, তাহলে 8 2 16 6, 8 2 16 6, হাতে 1 4 2 8 9 প্লাস 1, তাহলে এই যে 99 সংখ্যা পেলাম, ডবল করে 3 যোগ করলাম, তাহলে এই সংখ্যাটি, এই সংখ্যাটি 3টি দিয়ে ভাগ করলে সব ক্ষেত্রে
तीन भागशेष थाकबे किन्तु ये 99 सात दिए विभाजन हय ताले तीन गुण कर देखी कि आसे इंटू तीन प्लस तीन तीन आसते चौबीस चार तीन सौ चौबीस चार हाथ दुई तीन चार बारो तेरह चौदह एक सौ चुआल्लिस प्लस तीन तेल पेलम एक सौ सतचल्लिस एक सौ सतचल्लिस संख्या सात दिए विभाज्य सूतरा सात दिए विभाज्य आर यह संख्याटी के आठ बारो षोलो ये संख्या तीनटे दिए भाग कर ले क्षेत्र तीन भागशेष थाकबे अतए संख्याटी निर्णय संख्याटी एक सौ सतचल्लिस। निम्नलिखित तो प्रश्न दुटिर उत्तर दाओ चाँदर सहाज्य एकश कुड़ी डिग्री कोण अंकन करो एवं कोणटिके स्केल पैंतालिस कम्पास सहाज्य चार भागे भाग करो। ताहले कोण आकार जन्य प्रथमे आमरा एकटा सरल रेखा निये नेब एकटा सरल रेखा निये निलाम एबार চাঁদার সাহায্যে যখন কোণ আঁকতে হবে তখন এই মধ্যবিন্দুর সাথে এই প্রান্তটা মেলাতে হবে এবং এই শূন্য এর সাথে এই প্রান্তটা মেলাতে হবে বা এই রেখার সাথে এই রেখাটা মেলাতে হবে। তাহলে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ একশো কুড়ি এরকম জায়গাতে হচ্ছে। তাহলে এই যে কোণটা পেলাম এই কোণটাকে সমান চার ভাগে ভাগ করতে বলা হয়েছে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে। পাঁচের এক, তাহলে যে কোনো মাপের একটা বৃত্তচাপ প্রথম নিতে হবে, নিয়ে এই এখানে বসিয়ে একটা প্রথমে বৃত্তচাপ অঙ্কন করে নিতে হবে যে দুটো জায়গায় ছেদ করলো এখানে আর এখানে। তো এই এই মাপ নিলে হচ্ছে না, একটু বড় নিয়ে একটু বড় করে নিলাম, বড় করে নিয়ে এখন আর একটা বৃত্তচাপ সামনে আঁকলাম দুটো, যে দুটো পরস্পরকে একটা বিন্দুতে ছেদ করবে। তো এই ছেদ বিন্দুর সাথে এই কৌণিক বিন্দু যোগ করলে তাহলে কোণটা দুভাগে ভাগ হয়ে গেল। তাহলে দুভাগে ভাগ হলো, এবার এই সাইডটা দুভাগে ভাগ করবো, এই সাইডটা দুভাগে ভাগ করবো। তাহলে মাপটা একটু ছোটো করে নিলেই চলবে, প্রথম যত মাপ ছিল সে মাপ বা তার চেয়ে ছোটো নিলে অসুবিধা নেই বা বড়ো নিলে অসুবিধা নেই। তাহলে এই কোণের এক প্রান্ত বসিয়ে এখানে বৃত্তচাপ আঁকলাম আর এখানে বসিয়ে এখানে, একই রকমভাবে এই সাইডটাও তাই। তো এই যে ছেদ বিন্দু পেলাম এর সাথে কোণিক বিন্দু যুক্ত করলে কোণটা আলটিমেটলি চার ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে প্রথম কোণটি ছিল এবিসি, ডি ডি দিলাম, এটা এটা ই, এটা এফ। তো টোটাল কোণটা ছিল একশো কুড়ি ডিগ্রি আর চার ভাগে ভাগ করলে এটা তিরিশ ডিগ্রি করে হলো। এরপরে দুয়ের দিকে আছে এবি, একটি রেখাংশ অঙ্কন করো যার দৈর্ঘ্য আট সেমি, এই এবি রেখাংশের ওপর একটি একটি বিন্দু নাও যা বিন্দু নাও যাতে এপি তিন সেমি এবং পিবি পাঁচ সেমি হয়। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি বিন্দুতে এবি সরলরেখার উপরে পিএল লম্ব অঙ্কন করো। তাহলে এই জায়গার মধ্যে এটা হয়ে যাবে পাঁচের দুই। তাহলে প্রথমে আট সেমি একটা সরলরেখা অংশ নিতে হবে স্কেল দিয়ে, তাহলে এই শূন্য থেকে শুরু এবং এই আট যেখানে লেখা আছে এই আটে গিয়ে শেষ আট, এই আটের এখানে এই শূন্যের এখান থেকে। তো এরপরে বলা আছে যে তিন সেমি দূরে একটি বিন্দু নিতে হবে, এক দুই তিন এইখানে এই বিন্দু, তাহলে এটার নাম দিলাম এবি,
এটা পি বিন্দু, তাহলে এখান থেকে এতটুকু 3 সেমি আর এখান থেকে এতটুকু 5 সেমি। এখন পি বিন্দুতে একটা লম্ব অঙ্কন করতে হবে, বা তাহলে লম্ব অঙ্কন করার জন্য এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করে দিলেই যে সরলরেখা পাবো আর একটা সেটা লম্বভাবেই থাকবে। তো তার জন্য প্রথমে একটি বৃত্তচাপ এঁকে নিতে হবে, যেভাবে 90 ডিগ্রি কোণ আঁকে দেখে নাও, আমি আঁকছি পরপর। তাহলে এটা পিএল, তাহলে পিএল লম্ব টানা হলো, তাহলে পিএল সরল রেখা এবি এর উপর লম্ব। আর এটা ছিল আজকে ভিডিওর লাস্ট অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।